আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে শীতকালে বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা লাগা কিংবা সর্দি কাশি সারানোর খুবই কার্যকরী 3টা ঘরোয়া চিকিৎসা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ঘরোয়া চিকিৎসাগুলি নিয়মিত ফলো করলে বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা লাগার যে সম্ভাবনা থাকে সেটা অনেকাংশেই কমে যায়। পাশাপাশি বাচ্চাদের ঠান্ডা লাগলে এই হোম রেমেডিগুলি যদি ঠিকঠাকভাবে খাওয়ানো যায় তাহলে খুব দ্রুত বাচ্চারা ঠিক হয়ে যায়। আশা করছি ভিডিওটা থেকে আপনারা উপকৃত হবেন। প্রথম হোম রেমেডিটা তৈরি করার জন্য এখানে আমার হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া লাগবে। এটা অর্গানিক হলুদ গুঁড়া, আর লাগবে কয়েকটা গোলমরিচ। আপনাদের কাছে যদি অর্গানিক হলুদ গুঁড়া না থাকে সেক্ষেত্রে কাঁচা হলুদটা থেতো করেও ব্যবহার করতে পারেন। গোলমরিচগুলি আমি একটা হামানদিস্তায় গুঁড়া করে নিচ্ছি। এখানে আমরা তরকারিতে যে হলুদ গুঁড়া ব্যবহার করি সেটা কিন্তু ব্যবহার করলে চলবে না। সেক্ষেত্রে কাঁচা হলুদটা একটা হামানদিস্তায় এরকম থেতো করে ব্যবহার করতে পারেন। চুলায় 1 কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি গরুর দুধটা ব্যবহার করেছি। বাচ্চারা যে পরিমাণে খাবে সেই অনুযায়ী গরুর দুধটা ব্যবহার করতে পারেন। এখন হলুদ গুঁড়াটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু আগে যে গোলমরিচটা গুঁড়া করলাম সেখান থেকে প্রায় হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়া। দুধটাকে মিষ্টি করার জন্য এখানে আমি 1 চা চামচের মতো মিশ্রি ব্যবহার করছি। আপনাদের কাছে মিশ্রি না থাকলে গুড়, মধু কিংবা চিনিও ব্যবহার করতে পারেন। এখন মিডিয়াম আঁচে 5 মিনিটের মতো জাল করে নিব। 5 মিনিট জাল করার পর দুধটা কুসুম গরম অবস্থায় একটা ছাঁকনি দিয়ে ছেঁকে বাচ্চাকে খাওয়াতে হবে। এটা বাচ্চা বড় সবাই খেতে পারে, রাতে খাওয়ালে বেস্ট হয়। চলে যাচ্ছি দ্বিতীয় হোম রেমেডিতে। এখানে আমার কয়েকটা তুলসী পাতা লাগবে। আপনারা সাদা কিংবা কালো যে কোনো তুলসী পাতা ব্যবহার করতে পারেন। আর লাগবে 2টা লং, তবে লংয়ের মাথায় ফুলগুলি যেন থাকে সেই ব্যাপারটা নিশ্চিত করতে হবে। এখন আমি এই লং আর তুলসী পাতাটা একটা হামানদিস্তায় খুব ভালো করে থেতলে নিচ্ছি। এই হোম রেমেডিগুলি বাচ্চা বড় সবার জন্যই খুবই কার্যকর। এগুলি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চেষ্টা করবেন বাচ্চাদের প্রতিদিন অন্তত এক ধরনের হোম রেমেডি খাওয়ানোর জন্য। এতে করে ওদের ইমিউনিটি সিস্টেমটা অনেক শক্তিশালী হয়, বাচ্চারা ঘন ঘন সর্দি কাশিতে আক্রান্ত হয় না। এখন আমি প্রায় 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে হামানদিস্তাটা খুব ভালোভাবে ধুয়ে একটা প্যানে ঢেলে নিচ্ছি সমস্ত কিছু। আমি হাফ চা চামচের মতো গুড় দিয়ে দিচ্ছি, কারণ এই কাড়াটা যদি মিষ্টি না হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা খেতে চাইবে না। এখন মিডিয়াম আঁচে জাল দিতে হবে মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো। আর জাল দেওয়ার সময় অবশ্যই ঢাকনা দিয়ে দিবেন, তা না হলে পুষ্টিগুণ কিন্তু অনেকটাই উড়ে যাবে। মিশ্রণটা কমে যখন অর্ধেক হয়ে আসবে তখন চুলার জালটা বন্ধ করে কুসুম গরম অবস্থায় আসলে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে বাচ্চাকে খাওয়াতে হবে। এই মিশ্রণটা বাচ্চাদের ঠান্ডা লাগলে দিনে 2 থেকে 3 বার খাওয়াতে পারেন। বাচ্চা যতটুকু খায় ততটুকুই যথেষ্ট। এখন তৃতীয় হোম রেমেডিটা তৈরি করে নিব। এর জন্য এখানে 1 ইঞ্চি পরিমাণ আদা ছিলে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা গোলমরিচ। এখন আদা এবং গোলমরিচটা হামানদিস্তায় খুব ভালোভাবে থেতলে নিচ্ছি। থেতলে নিলে আদার নির্যাসটা খুব ভালোভাবে বের হয়ে আসবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর ভিতরে প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। থেতলে রাখা আদার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো। মিশ্রণটা যখন অর্ধেক হয়ে আসবে তখন চুলার জালটা বন্ধ করে দিয়ে অপেক্ষা করব কুসুম গরম অবস্থায় আসা পর্যন্ত। এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এখন এই মিশ্রণটা একটু মিষ্টি জন্য এর সঙ্গে আমি হাফ চা চামচের মতো মধু দিয়ে দিব। মধু কিন্তু বাচ্চাদের ঠান্ডা লাগা সারাতে অনেক উপকারী।
আর দিয়ে দিব কয়েক ফোঁটা লেবুর রস। এখন এই মিশ্রণটা কুসুম গরম অবস্থায় বাচ্চাকে দিনে 2 থেকে 3 বার খাওয়াতে পারেন। অল্প অল্প করে দিবেন, কারণ বাচ্চাদের আসলে খুব বেশি দরকার হয় না। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।